প্রত্যেক দিন যখন থালা সাজাই আমার ছেলে এসে দেখে যে আজকে থালাতে কি আছে, ওর কোনো প্রিয় খাবার আছে কি না। ও একটু দেখে এদিক ওদিক করে ঢাকা খুলে। কিন্তু আজকে যখন থালা সাজাচ্ছি ও বলছে এটা আবার কি, এই ডাল আলু ভাতে আবার সাজিয়ে দেখানোর কি আছে, এ কি আর দেখাবে। সেটাই আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন শেষে কি হলো। শেষে যখন আমার থালাটা প্রায় সাজানো হয়ে গেল তখন মাখিয়ে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, শেষে একটু ডাল আলু ভাতে মাখিয়ে আর যখন দেখাচ্ছি ও তখন এসে গালটা হাঁ করলো। মানে আমার ভীষণ ভালো লাগলো যে এই খাবারটাও খেতে বসতেও চায়নি, কিন্তু শেষে ওই গালটা হাঁ করে নিল। ভালো লাগলো।